हेलो स्टूडेंट वेलकम बैक माय यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्रीरा आज के तुम्हारे संगे WBHA टेस्ट पेपर 2021 ए टेस्ट पेपर मॉडल क्वेश्चन सेट 10 एर ग्रुप बी एर जो शॉर्ट क्वेश्चनगुलो आज तरह समाधान आलोचना कर कारण आगे वीडियो तुम्हारे संगे हमें मॉडल क्वेश्चन सेट 10 ही MCQ नहीं आलोचना करा MCQ सब व्याख्या सब उत्तर देखु ता अवश्य देखे ने खूब सुंदर व्याख्या कर बोझाना हो। आज के मॉडल क्वेश्चन सेट 10 ही ग्रुप बी एर अर्थात एक नम्बर प्रश्नगू आलोचना करब पेज नम्बर देना D28 पेज नम्बर जैसे WBHA टेस्ट पेपर नहीं तरह डिस्क्रिपने गए पेजटे डाउनलोड करते पर ओके एर PDF लिंक दिया था। तो आज के क्वेश्चन आलोचना करब से क्वेश्चन देखें प्रथम के D28 पेज एर ग्रुप बी प्रथम क्वेश्चन 2.1 नम्बर क्वेश्चन की दिया देखे नौ वायुमंडल कौन स्तर शीतलतम वायुमंडल कौन स्तर शीतलतम स्तर बोले नामे मान जाना जाए कि मेसोस्फीयर वायुमंडल मेसोस्फीयर जो सब शीतलतम स्तर तेल एखे सठिक उत्तर क्या 2.1 मेसोस्फीयर हे वायुमंडल सब शीतलतम स्तर। नेक्स्ट क्वेश्चन देखना एर अथवा आज ओके 2.1 अथवा जालानी तापन मूल्य एसआई एकक कि जालानी तापन मूल्य हिसाब से एसआई तापन मूल्य एसआई एकक कि सेटा कि जूल पर केजी ओके एर अथवा हे कि जूल पर केजी एटा कि एसआई पद्धति CGS हल कि कैलोरी पर ग्राम ओके CGS हल कैलोरी पर ग्राम होता जेहतु यहाँ एसआई ते चेजे से जूल पर केजी लिखब। नेक्स्ट क्वेश्चन देखे नाओ नेक्स्ट क्वेश्चन 2.2 क्वेश्चन की देखे नाओ स्थितिशील उन्नयन की तुम्हारा बो देखा प्रथम चैप्टार एकदम परिवेश भावना देखें जो स्थितिशील उन्नयन भावना बोले टॉपिक सब यूनिट है सेखाने लेखा देखें जो भविष्य प्रजन्म कथा चिंता भावना कर मैं आप देखो एक मैं विभिन्न प्राकृतिक सम्पद संकटर मध्य पड़े अर्थात एखे जो पृथ्वी भूगर्भस्थ जम पेट्रोलियम आो जे समस्त खनिज पदार्थ जमन कयला अन्य जिन आगो सब प्राय शेषर दिखे जा स्थितिशील उन्नयन जे समस्त देश थक स्थितिशील उन्नयन चिंता भावना थे कि जो भविष्य प्रजन्म कथा चिंता भावना कर जदि जी समस्त प्राकृतिकजात पदार्थगुलो आईगुलो शेष ना करगुल भलोभ चिंता भावना कर तर यथेच व्यवहार करा और तर उत्तोलन करा ये जी तेल से ही समस्त देश को बल्ला स्थितिशील देश उन्नयन देश एक ही बल्ला स्थितिशील उन्नयन धारणा सब बेस्ट एक बार तुम्हारा बोटा देखे ने परिवेश भावना स्थितिशील उन्नयन धारणा बोले जगह छोटो को दिया तरह देखें विभिन्न विभिन्न रकम विकल्प शक्ति हिसाब से विभिन्न दे जोर भाटा आयुकल आनान्य आ तो सोजा कथा हे कि स्थितिशील उन्नयन बोलते कि बुझब जो हमारे प्राकृतिक सम्पदगुल जगह आई प्राकृतिक सम्पदगुल व्यवहार ना कर तर विकल्प अन्न्य शक्ति व्यवहार करब जाते भविष्य प्रजन्म जे प्राकृतिक सम्पद शेष ना हो जाए तो एक ही बला स्थितिशील उन्नयन ओके। नेक्स्ट क्वेश्चन देखो नेक्स्ट क्वेश्चन 2.3 क्वेश्चन देखना कि आज चार्ल्स सूत्र ध्रुवकगुली की चार्ल्स सूत्र तो हमें एक जी से स्थिर चाप चाप आए हे कि गैसर भर ओके तेलने दोटो ध्रुवक हे कि 2.3 ओके चार्ल्स सूत्र ध्रुवक चार्ल्स सूत्र ध्रुवक हे कि गैसर भर एवं गैसर चाप ओके स्थिर चापे जेको गैसर आयतन बला हे तेल स्थिर चाप्ट स्थिर थकते हैं और गैसर भरता स्थिर थकते हैं ओके। नेक्स्ट 2.4 क्वेश्चन हमारे देखना कि आज कौन शर्ते वास्तव गैस आदर्श गैसर न्याय आचरण कर वास्तव गैस आदर्श गैसर मत आचरण कर शर्ते देखो तुम्हारा बोले दिया जाए निम्न चाप और उच्च उष्णत निम्न चाप और उच्च उष्णत वास्तव गैसगुली आदर्श गैसर मत आचरण कर तेल अवश्य क्या है कि 2.4 निम्न चाप एवं उच्च उष्णता ओके तार निम्न चाप एवं उच्च उष्णता वास्तव गैसगुली आदर्श गैस न्याय आचरण करे। नेक्स्ट क्वेश्चन देखना नेक्स्ट क्वेश्चन हे कि क्वेश्चन नम्बर 2.5 क्वेश्चन देखना कि आज उत्तल लेंस द्वारा गठित सूर्य प्रतिबिम्ब लेंसटर सपेक्षे कोथाय गठित हबे खूब ही सुंदर क्वेश्चन आज देखे नाओ उत्तल लेंस द्वारा गठित सूर्य प्रतिबिम्ब कोथाय गठित हबे तर सूर्य कोथाय आछे असीम एबार देखो आमरा एटा जानी
উত্তল লেন্সে যেটা এটা উত্তল লেন্স এটা উত্তল লেন্স হয় এবং প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি যদি উত্তল লেন্সে আপতিত হয় তাহলে প্রতিসৃত হওয়ার পর কোথায় হবে সেটা মিলিত হবে আমার প্রধান অক্ষের উপরে কোন একটা বিন্দুতে মিলিত হবে সেটাকে আমি বলি কি ফোকাস বিন্দু তার মানে যে কোনো প্রধান অক্ষের সমান্তরাল ভালো করে বুঝুন সমান প্রধান অক্ষের সমান্তরাল যে কোনো আলোকরশ্মি যদি উত্তল লেন্সে আপতিত হয় বা যে কোনো সমান্তরাল আলোকরশ্মি সোজা কথা সেটা প্রধান অক্ষের সমান্তরাল হতে হবে এটাও নয় যে কোনোভাবেই হতে হবে সোজা কথা সমান্তরাল আলোকরশ্মি হতে হবে সমান্তরাল আলোকরশ্মি যদি উত্তল লেন্সে আপতিত হয় তাহলে প্রতিসৃত হওয়ার পর সেটা যেই বিন্দুতে মিলিত হবে সেটাকে আমরা ফোকাস বিন্দু বা ফোকাস তল বলতে পারি ওকে ফোকাস বিন্দু বা ফোকাস তল সেটা ফোকাসও মিলিত হতে পারে বা ফোকাস তলেও মিলিত হতে পারে তাহলে এবারে কোনো রশ্মির সমান্তরাল আসবে সেটা বস্তুকে কোথায় থাকতে হবে সেটা মানে বস্তুকে অসীমে থাকতে হবে তা সূর্য কোথায় আছে অসীম আছে তাহলে অসীম থেকে আলোকরশ্মি যদি কোনো উত্তল লেন্সে আসে আপতিত হয় তা সেই আলোকরশ্মি কি সমান্তরাল আলোকরশ্মি হবে এবং সেটা প্রতিসৃত হওয়ার পর কোথায় মিলিত হবে ফোকাস বিন্দুতে মিলিত হবে তাহলে এখানে অবশ্যই সূর্য এখানে যার কোশ্চেনটা এখানে কী রয়েছে উত্তল লেন্স দ্বারা গঠিত সূর্যের প্রতিম্ব লেন্সটির সাপেক্ষে কোথায় গঠিত হবে সেটা যে ফোকাসে ওকে সঠিক উত্তর হবে কোথায় যে সূর্য থেকে আগত আলোকরশ্মি সমান্তরাল হিসাবে উত্তল লেন্সে আপতিত হবে এবং সেখান থেকে প্রতিসৃত হওয়ার পর ফোকাস বিন্দু বা ফোকাস তলে গঠিত হবে তাহলে বল তবে আমরা কি ফোকাসে ওকে ফোকাস বিন্দুতে গঠিত হবে তাহলে কোথায় সাপেক্ষে কোথায় গঠিত হবে সেটা যে ফোকাসে তাহলে এটা সঠিক উত্তর হবে কি 2.5 সেটা যে উত্তল লেন্সের ফোকাসে উত্তল লেন্সের ফোকাসে ওকে ফোকাসে হবে নেক্সট কোয়েশ্চেন দেখে নাও এর অথবা আছে সুস্থ চোখের নিকট বিন্দু দূরত্ব কত খুবই সহজ একটা মানুষের সুস্থ মানুষের চোখে দৃষ্টিপাল্লা আছে কি সামনে থেকে যে দূরদৃষ্টি হচ্ছে কি অসীম ইনফাইনাইট পর্যন্ত দেখতে পারে আর কাছে হচ্ছে কি 25 সেন্টিমিটার তাহলে এখানে হচ্ছে মানুষের সাধারণ মানুষের দৃষ্টিপাল্লা আছে কি 25 সেন্টিমিটার টু ইনফাইনাইট ওকে তাহলে এটা কাছে আর এটা হচ্ছে দূরের তাহলে এখানে কোশ্চেন কী বলেছে দেখানো সুস্থ চোখের নিকট বিন্দু দূরত্ব কত হবে সেটা কত 25 সেন্টিমিটার তাহলে এটা অথবা ওকে এর অথবা হচ্ছে কি অথবা 25 সেন্টিমিটার হবে নেক্সট কোশ্চেন দেখানো 2.6 কোশ্চেন দেখানো কী বলেছে গাড়ির ভিউ ফাইন্ডার হিসাবে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয় গাড়ির ভিউ মানে যে গাড়ির হেডলাইট সামনে থাকে না ভিউ ফাইন্ডার ওখানে উত্তল দর্পণ ব্যবহার করা হয় কারণ উত্তল দর্পণের কাজ কি যে কোনো বস্তুর প্রতিম্বকে খর্ব আকৃতি করে এবার ধরো তুমি একটা বাইক চালাচ্ছ বাইকের যে তোমার লুকিং গ্লাস বা ভিউ ফাইন্ডার যেটা আছে গ্লাসটা আছে তাহলে পিছন থেকে যে বড় বড় লরি আসছে বাইক আসছে ট্যাক্সি আসছে বিভিন্ন করে আসছে তা তুমি দেখতে পাচ্ছ তার ছবি বা তাদের প্রতিম্ব কী দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট আকার দেখতে পাচ্ছ তাহলে উত্তল লেন্সের কাজ কি যে কোনো বস্তুর প্রতিম্বকে খর্বাকৃত করা যদি ওখানে অবতল লেন্স ব্যবহার করা হতো অবতল লেন্স কী করে বস্তুর বিবর্ধিত প্রতিম্ব তৈরি করে অর্থাৎ একটা যদি ট্যাক্সিও যায় তারও এত বড় প্রতিম্ব তৈরি হয়ে যাবে তুমি দেখতেই পাবে না সেটাকে সেই জন্য এখানে গাড়ির ভিউ ফাইন্ডার হিসাবে উত্তল লেন্সকে ব্যবহার করা হয় উত্তল দর্পণকে ব্যবহার করা ওকে তাহলে এখানে কী হবে উত্তল দর্পণ এটা কত কোশ্চেন নাম্বার কত আছে কোশ্চেন নাম্বার হচ্ছে কি 2.6 উত্তল দর্পণ ওকে উত্তল দর্পণ ব্যবহার করা হয় ভিউ ফাইন্ডার হিসাবে নেক্সট কোশ্চেন দেখে নাও সেটা বলছে কি 2.7 কোশ্চেন দীর্ঘদৃষ্টির ত্রুটি প্রতিকারের জন্য কোন ধরনের লেন্স ব্যবহার করা হয় এটাকে আমি উত্তল লেন্স ব্যবহার করা হয় কারণ কি দেখে নাও আমি একটু হালকা করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি ধরলাম এই হচ্ছে চোখ এটা এইভাবে থাকে এখানে লেন্স থাকে দীর্ঘদৃষ্টি প্রবলেমের ক্ষেত্রে কি এখানে ধরো পিতবিন্দু বা যেখানে আমার প্রতিম্ব গঠিত হয় দীর্ঘদৃষ্টির ক্ষেত্রে প্রবলেম হয় যে আলো এইভাবে আসে এসে লাগার পর এর বাইরে ওকে ঠিক এইভাবে গিয়ে এর বাইরে এখানটাই গঠিত হয়ে যায় ওকে প্রতিম্ব এখানে গঠিত হয় অর্থাৎ যেখানে গঠিত হওয়ার দরকার তার আগে তার পরে অনেক পরে গঠিত হয় তার ফলে এখানে দেখা যায় না এটা যে দীর্ঘদৃষ্টির প্রবলেম হয় তা দূর করার জন্য কী করতে হয় এখানে দূর করার জন্য এখানে উত্তল লেন্স ব্যবহার করা হয় এখানে যদি আমরা একটা উত্তল লেন্স ব্যবহার করি সামনে তাহলে কেউ সেখানে আলোকরশ্মি এইভাবে গিয়ে একটু বেঁকে যাবে গিয়ে এখানটায় গিয়ে এখানটায় আর এখানে আলো গিয়ে একটু বেঁকে যাবে গিয়ে এখানটায় গঠিত করবে তা যেখানে গঠিত হওয়া দরকার সেখানে তৈরি হবে তাহলে অবশ্যই দীর্ঘদৃষ্টি কোথায় তার মানে কী হচ্ছে দীর্ঘদৃষ্টি প্রতিম্ব চোখের বাইরে গঠিত হয় সেটাকে চোখের পিতবিন্দুতে বা যেখানে আমার
প্রতিমা গড়তে সেখানে তৈরি হতে হলে একটা উত্তল লেন্স ব্যবহার করলে তাহলে এখানে তৈরি হবে। সেই জন্য এখানে লিখব কি সঠিক উত্তর কি উত্তল লেন্স। ওকে তাহলে 2.7 2.7 এর সঠিক উত্তর কি হবে উত্তল লেন্স। ওকে উত্তল লেন্স ব্যবহার করা হয় কি দীর্ঘ দৃষ্টি প্রতিকার করার জন্য। নেক্সট কোশ্চেন দেখুন 2.8 কোশ্চেন কি হচ্ছে উষ্ণতার বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধের কি পরিবর্তন হয়। অর্ধপরিবাহী রোধ কমে, এটা ভালো করে মনে রাখবে। পরিবাহী জাস্ট অপোজিট, পরিবাহীর ক্ষেত্রে কি উষ্ণতা বাড়লে রোধ বৃদ্ধি পায়, কিন্তু অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বাড়লে রোধ কমে। এটা একটা লেখচিত্র আছে, এই লেখচিত্রটা একটু মনে রাখবে তাহলে খুবই সহজে তোমাদের ভালো হবে। এটা কোনো কোনো যে কোশ্চেনে দিয়ে দেয় এটা যে উষ্ণতা, ওকে টি হচ্ছে কি এখানে উষ্ণতা, উষ্ণতা এটা রোধাঙ্ক, রোধাঙ্ক আর রোধ সেম জিনিস। পরিবাহীর ক্ষেত্রে এটা যে সমানুপাতিক হয় এটা, অর্থাৎ উষ্ণতা যত বাড়বে রোধাঙ্ক তত বাড়ে, কিন্তু অর্ধপরিবাহীর ক্ষেত্রে এটা জাস্ট অপোজিট, অর্থাৎ উষ্ণতা যত বাড়বে রোধাঙ্ক তত কমবে, মানে রোধ তত কমবে। তাহলে এটা হচ্ছে কি অর্ধপরিবাহী আর এটা হচ্ছে কি পরিবাহী। ওকে এটা হচ্ছে পরিবাহী। তাহলে সঠিক উত্তরটা কি বলবে যে অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বাড়লে রোধ কমবে। ওকে অর্ধপরিবাহীর ক্ষেত্রে কোশ্চেন নম্বর কত দেখেন, কোশ্চেন নম্বর হচ্ছে কি 2.8 কোশ্চেনের ক্ষেত্রে অর্ধপরিবাহীর ক্ষেত্রে অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বাড়লে বাড়লে রোধ কমে। ওকে রোধ কমে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন 2.9 220 ভোল্ট 100 ওয়াট চিহ্নিত বাতির রোধ কত হবে। এটাকে যে যে 220 ভোল্ট 100 ওয়াট দিয়েছে এটা, এটাকে রেটিং বলা হয়, একে বলে ওয়াট রেটিং। ওকে কোনো ডিভাইসে রোধ কারেন্ট কত সেগুলো জানার জন্য এই রেটিং হিসাবে ব্যবহার করা হয়, একে আমরা রেটিং বলি। তাহলে 2.9 কী বলে দেখো 220 ভোল্ট আর 100 ওয়াট কী বের করতে বলেছে, এই বাতিটার রোধ কত। তাহলে ভি ইকুয়াল টু বলেছে 220 ভোল্ট আর পি ইকুয়াল টু বলেছে কত 100 ওয়াট। এবার এর মধ্যে কী বের করতে হচ্ছে রোধ কত আর। তাহলে আমরা পাওয়ারের তিনটে ফর্মুলা জানি, তার মধ্যে একটা ফর্মুলা কী পি ইকুয়াল টু ভি স্কোয়ার বাই আর, তাহলে বা আর ইকুয়াল টু ভি স্কোয়ার বাই পি। তাহলে ভি স্কোয়ার মান বলছে 220 × 220 ডিভাইড বা হচ্ছে কি 100, তাহলে 0000 কাটবে। তাহলে আর ইকুয়াল টু 22 যদি গুণ করো 484 হবে এত ওহম। তাহলে এই অঙ্কটা টুকুই নাও যে কীভাবে করতে হয়, এইভাবে তোমরা অঙ্কগুলো সমাধান করবে। ওকে তাহলে এটাও সঠিক উত্তরটি কত হবে 484 ওহম। নেক্সট কোশ্চেন দেখে নাও, নেক্সট কোশ্চেন হচ্ছে কত, নেক্সট হচ্ছে 2.10 দশ নম্বর কোশ্চেনটা বিওটি এককের সঙ্গে জুলের সম্পর্কের লেখক। খুবই সহজ, তোমাদের বইও এটা করা আছে দেখবে, যেখানে যেখানে বিওটি বলা হয়েছে তারপরে দেখবে জুল আর বিওটির সঙ্গে সম্পর্ক করছে। ওয়ান বিওটি সমান হচ্ছে কি 3.6 × 10⁶ জুল। ওকে এটা হচ্ছে সম্পর্ক, কীভাবে এসে দেখানো বিওটি মানে কি ওয়ান বিওটি, বিওটি কাকে বলা আমরা কিলোওয়াট আওয়ারকে, কিলোওয়াট আওয়ার, কিলোওয়াট কিলোওয়াট আওয়ারকে বলা হয় কি কিলোওয়াট আওয়ার, কিলোওয়াট আওয়ারকে বলা হয় কি বিওটি। নর্মালি তড়িৎ শক্তির একক হচ্ছে কি কিলোওয়াট আওয়ার, তাহলে কিলোওয়াট আওয়ারকে বলা হয় বিওটি। তাহলে কিলোওয়াট আওয়ারকে যদি আমরা জুলে কনভার্ট করে দিই, 1 কিলোওয়াট মানে 10³ ওয়াট ইন্টু 1 আওয়ার মানে কি 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড। তাহলে আমি যদি করি 3.6 × 10⁵ ওয়াট সেকেন্ড, তাহলে 3.6 × 10⁶ ওয়াট সেকেন্ডকে কী বলা হয় জুল। কারণ দেখানো পি ইকুয়াল টু W/T, তাহলে W এটা হচ্ছে কার্যকে কার্য, তাহলে কার্য সমান হচ্ছে কি পাওয়ার ওয়াট ইন্টু সেকেন্ড। তাহলে ওয়াট ইন্টু সেকেন্ডকে কী বলো আমরা, দেখুন পি এর একক যদি ওয়াট হয় আর টাইম একক সেকেন্ডে, তাহলে ওয়াট ইন্টু সেকেন্ডকে আমরা বলবো কি হচ্ছে কি জুল, তাহলে সেটা হচ্ছে কার্যের একক। তাহলে বলতে পারি ওয়ান বিওটি সমান 3.6 × 10⁶ জুল। এটা দেখে নাও কীভাবে করেছি, এরকম কোশ্চেন দিতে পারে যে ওয়ান বিওটি সমান কত কিলোওয়াট আওয়ার দেখাও, তাহলে এইভাবে দেখাবে। ওকে তাহলে নেক্সট কোশ্চেন দেখে নাও, এর অথবা আছে বিওটি কিসের একক, তাহলে বুঝতে পারছি বিওটি মানে কি, তাহলে আমরা পাচ্ছি কি পি ইকুয়াল টু W/T, তার W ইকুয়াল টু PT, তার W-টা কি এটা হচ্ছে কি তো কার্য, কার্যকে, তাহলে কার্য হলে এটা কী হবে, তাহলে এটা হচ্ছে পি ইন্টু টি, তাহলে এটা কার্যের একক বা শক্তির একক। তাহলে এখানে কিসের শক্তি হবে, তাহলে এখানে কী হবে এটা তড়িৎ শক্তির একক, তাহলে এটা বলতে অথবা
অথবাটা আমরা বলতে পারি কি অথবা তড়িৎ শক্তির একক, শক্তির একক। তাহলে বিওটি কিসের একক? সেটা হচ্ছে কি তড়িৎ শক্তির একক। নেক্সট দেখে নাও, এবার হচ্ছে বাম স্তম্ভ ডান স্তম্ভ বলেছে, খুবই সহজ আছে, আমি তোমাদের করে দেখাবো, তোমাদের টেবিলটা তৈরি করে দেখাচ্ছি। এটা বাম স্তম্ভ ডান স্তম্ভটা, তাহলে এটা বাম স্তম্ভ, এটা হচ্ছে ডান স্তম্ভ। বাম স্তম্ভে প্রথম কি আছে দেখে নাও, এক নম্বরে কি আছে, একটি ক্ষার ধাতু, একটি ক্ষার ধাতু। ওকে, দু নম্বর কোশ্চেনটা কি আছে দেখে নাও, দু নম্বর আছে কি একই সঙ্গে আয়নীয় ও সমযোজী বন্ধন উপস্থিত, একই সঙ্গে সঙ্গে আয়নীয় ও সমযোজী বন্ধন উপস্থিত এমন যৌগ দেখতে হবে। তিন নম্বরটা কি দেখে নাও, তিন নম্বর হচ্ছে তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মূল, তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মূল, তেজস্ক্রিয় ক্রিয় নিষ্ক্রিয় মূল, নিষ্ক্রিয় মূল। নেক্সট চার নম্বরটা বলেছে দেখুন, চার নম্বরটা বলেছে কি সমযোজী বন্ধন দ্বারা গঠিত, সমযোজী বন্ধন দ্বারা গঠিত, সমযোজী বন্ধন দ্বারা গঠিত। প্রথমটা আসা যাক, দেখে না এটা বলছে কি একটি ক্ষার ধাতু, দ্বিতীয়টা আয়নীয় হচ্ছে সমযোজী দুটি থাকবে, তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল, তার হচ্ছে কি সমযোজী বন্ধন। দেখে না তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌলটা আমরা সহজেই বলতে পারি, দেখুন অপশন থেকে, সেটা হচ্ছে কি রেডন, ওকে আরএন, এটা হচ্ছে তেজস্ক্রিয় রেডন, হচ্ছে কি তেজস্ক্রিয় এবং সক্রিয় মৌল। নেক্সট হচ্ছে দেখুন সমযোজী বন্ধন দ্বারা গঠিত, ওকে সমযোজী বন্ধন দ্বারা গঠিত, খুবই সহজ এটা আমরা বলতে পারবো, সেটা কি H2O জল, জলটা যে সমযোজী বন্ধন আছে দেখুন, তাহলে সমযোজী বন্ধন দ্বারা গঠিত হচ্ছে কি H2O জল। তাহলে মানে এটা কত নম্বর দেখুন, H2Oটা এটা এক নম্বর, এক নম্বর। এটা কী হচ্ছে দেখে নাও, এটা হচ্ছে কি রেডন, দু নাম্বার। নেক্সট হচ্ছে কি আছে দেখে নাও, একই সঙ্গে আয়নীয় সমযোজী বন্ধন উপস্থিত আর একটি ক্ষার ধাতু, একই সঙ্গে আয়নীয় সমযোজী বন্ধন পটাশিয়াম সায়ানাইড KCN, KCN এর মধ্যে কি সমযোজী এবং আয়নীয় দুটি বন্ধনই আছে, তাহলে KCN চার নাম্বার ব্যাস। তারপরে একটাই আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কি CS, ওকে তাহলে একটি ক্ষার ধাতু, সেটা হচ্ছে CS ব্যাস হয়ে গেল। তাহলে প্রথমে দেখবে চারটি অপশনের মধ্যে যে কোনো একটা তুমি জানো, এরকম হবে যখন এদের বামস্তম্ভ ডানস্তম্ভ করবে, দেখবে যে চারটে অপশন চারটে দেওয়া থাকবে, এর মধ্যে একটা না একটা তুমি ম্যাচ পাবি, তো সেখানে স্টার্ট করবে যে কোনটা তোমার ম্যাচ হচ্ছে, তারপরটা তারপরটা দেখবে। দেখুন আমরা জানি তেজস্ক্রিয় মূল রেডনটা আমরা জানি, তারপরে একটু জানি এটা যে H2O সমযোজী বন্ধন থাকে, তারপরে এই দুটো যে সমযোজী এবং আয়নীয় দুটি বন্ধন থাকবে, তাহলে নিশ্চয়ই CS এর মধ্যে থাকবে না, তাহলে সেটা KCN, তারপরে একটাই পড়ে থাকবে সেটা CS হয়ে যাবে। এইভাবে দেখবে খুব সহজে তোমরা করতে পারবে, ওকে। তো আসলে তুমি এটা বুঝতে পেরেছো। নেক্সট এবার আমরা কোশ্চেন যাবো কি 2.12 বারো নম্বর কোশ্চেনটা, বারো নম্বর কোশ্চেনে কী বলছে, HF যৌগে কী জাতীয় বন্ধন আছে, এটা হচ্ছে কি সমযোজী বন্ধন, HF এর কী আছে সমযোজী বন্ধন আছে, কীভাবে তোমার দেখাচ্ছি দেখে নাও। H হচ্ছে কি বাইরের কক্ষে একটা ইলেক্ট্রন আছে, F হচ্ছে কি এর পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 9, তার মানে হচ্ছে কি 2 প্লাস হচ্ছে কি 2 7 8 9, ওকে 7 8 9, তাহলে বাইরের কক্ষে কটা আছে 7টা, তাহলে এফ এর বাইরের কক্ষে 7টা, 1 2 3 4 5 6 7, তাহলে এর অষ্টক পূর্ণ হওয়ার জন্য কি একটা ইলেকট্রন প্রয়োজন, তা সেই একটা ইলেকট্রন এখান থেকে নিয়ে নেবে, আর এ দ্বৈত গঠন করতে হলে আর একটা ইলেকট্রন প্রয়োজন, তাহলে এখান থেকে নিয়ে নেবে, তার ফলে HF তৈরি হবে, ওকে। তাহলে HF কী হচ্ছে, এটা সমযোজী বন্ধন, এই দুটোর মধ্যে কি দুটো ইলেকট্রন নিয়ে একটা বন্ড তৈরি হবে, তার 2.12 হচ্ছে কি সমযোজী বন্ধন, যোজী বন্ধন,
ওকে, তাহলে এদের মধ্যে কি থাকবে? সমযোজী বন্ধন থাকবে। নেক্সট কোশ্চেন দেখে নাও, 13-13 নম্বর কোশ্চেনটা, তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি ধরনের বিক্রিয়া ঘটে? অ্যানোডে দেখবে মানে যেই ধাতুটা যেই আয়নটা আসে সেটা কি করে দেখবে, ইলেকট্রন বর্জন করে, তাই না? ইলেকট্রন বর্জন করে অ্যানোডে এসে, তাহলে এখানে অবশ্যই জারণ ঘটে। ওকে, তাহলে 2.13 জারণ ঘটে, জারণ ঘটে। কারণ দেখে নাও, দুটো প্লেট থাকে, ক্যাথোড অ্যানোড, এখানে যে প্লাস প্লাস আয়নটা কোন দিকে যাবে, এদিকে, মাইনাস আয়নটা কোথায় আসবে, এদিকে, তাহলে সেই ইলেকট্রন বর্জন করে কী যাবে, নিস্তড়িত গঠন করবে, তাহলে অবশ্যই এটা জারণ ঘটে। নেক্সট কোশ্চেন দেখে নাও, এর অথবা আছে ধাতব পরিবাহীতে কী তড়িৎ পরিবহন করে, ধাতব পরিবাহীতে কী তড়িৎ পরিবহন করে, সেটা যাবে মুক্ত ইলেকট্রন, কোনো পরিবাহের মধ্যে দিয়ে যে কারেন্ট পাওয়া যায় সেটা কী কারণে পাওয়া যায়, কারেন্ট পাওয়া যায় ইলেকট্রন পাওয়ার জন্য, কোন ইলেকট্রন, মুক্ত ইলেকট্রনের জন্য, তাহলে এটাকে বলবো কি, মুক্ত ইলেকট্রন। এটা হচ্ছে 13-এর অথবা ওকে, হচ্ছে মুক্ত ইলেকট্রন, ইলেকট্রন ওকে, মুক্ত ইলেকট্রন তড়িৎ প্রবণ করে। নেক্সট কোশ্চেন দেখে নাও, নেক্সট কোশ্চেন হচ্ছে কি, 14 নম্বর কোশ্চেনটা, সিইউ তড়িৎদ্বয়ের সাহায্যে সিইউএসএফ দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন বিক্রিয়া ঘটে? খুবই সহজ, দেখেন ক্যাথোড বিক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। প্রথমে যে কি দেখে নাও, সিইউএসএফ4, এটা ভেঙে যায়, ভেঙে কি গঠন করে দেখে নাও, সিইউ প্লাস টু আর এসএফ4 মাইনাস টু, ওকে, এটা, তাহলে এটা ক্যাথোডে কোথায় বিক্রিয়া বলেছে দেখে নাও, এখানে বলেছে কি ক্যাথোডে, তাহলে ক্যাথোডে কী হবে দেখে নাও, ক্যাথোডে কী হবে, সিইউ প্লাস টু এসে ক্যাথোড থেকে দুটো ইলেকট্রন গ্রহণ করবে, সিইউ গঠন করবে, তাহলে এটা ঘটবে। ওকে, তাহলে ক্যাথোডে বিক্রিয়াটি বলবে এটা, তাহলে এটা নর্মাল বিক্রিয়াটি দেখাবে, তারপরে লিখবে এটা হচ্ছে 2.14 হবে, 2.14 ওকে, 2.14, তাহলে ক্যাথোডের বিক্রিয়া বলে ক্যাথোডের বিক্রিয়া সিইউ প্লাস টু প্লাস টু ই হচ্ছে টিচনে সিইউ হয়ে যাবে। ওকে, নেক্সট কোশ্চেন দেখে নাও, নেক্সট কোশ্চেন হচ্ছে কি, 2.15 15 নম্বর কোশ্চেনে কী বলেছে দেখে নাও, জলের চেয়ে হালকা একটি ক্ষার ধাতুর নাম লেখ, খুবই সহজ, আচ্ছা লিথিয়াম, ওকে, জলের চেয়ে হালকা হচ্ছে লিথিয়াম, 2.15 হচ্ছে LI বা লিথিয়াম, লিথিয়াম যে কি জলের চেয়ে হালকা। নেক্সট কোশ্চেন দেখে নাও, নেক্সট কোশ্চেন হচ্ছে কি, এর অথবা চতুর্থ পর্যায়ে অবস্থিত ক্ষার ধাতুর নাম কি, পটাশিয়াম, এর অর্থ অথবা হচ্ছে কি, পটাশিয়াম, এগুলো তোমরা পর্যায় সারণী দেখলে, পর্যায় সারণী দেখবে সহজেই দেখে বলে, এখানে কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, জাস্ট কোথায় কী অবস্থিত আছে, চতুর্থ পর্যায়ে অবস্থিত খা ধাতুটির নাম লেখো, তাহলে পর্যায় সারণী দেখো খা ধাতু বলতে লিস্টে আছে, সেখানে দেখো পটাশিয়াম হবে এটা। নেক্সট কোশ্চেন দেখে নাও, নেক্সট কোশ্চেন হচ্ছে কি, একটি যৌগের উদাহরণ দাও যার অণুতে দুটি এক বন্ধন ও একটি দ্বিবন্ধন আছে, খুবই সহজ, সেটা হচ্ছে কি ফরমালডিহাইড, দেখে নাও, মানে একটি দুটি এক একক বন্ধন হবে আর একটি দ্বিবন্ধন হবে, সেটা কী হবে দেখো, সেটা হচ্ছে ফরমালডিহাইড। তাহলে কোশ্চেন নম্বর কথা হবে দেখে নাও, কোশ্চেন নম্বর 2.16, 2.16 উত্তর কী হবে, ফরমালডিহাইড, ফরমালডিহাইড, ফরমালডিহাইড সংকেত কি, HCHO, ওকে, HCHO, তাহলে এদের বন্ডিংটা আমরা দেখে নিই, সি থাকবে ডাবল বন্ড ও, এখানে সিঙ্গেল বন্ড এইচ, এখানে সিঙ্গেল বন্ড এইচ, তাহলে দেখে নাও এই দুটো এইচ এইভাবে থাকে আর ও অক্সিজেন সাথে ডাবল বন্ড করে থাকে, তাহলে এখানে দেখে নাও এখানে দুটো সিঙ্গেল বন্ড আছে আর একটা ডাবল বন্ড আছে, তাহলে এটা অবশ্যই ফরমালডিহাইড হবে। ওকে, তা নেক্সট কোশ্চেন দেখে নাও, নেক্সট কোশ্চেন হচ্ছে কি, 2.17, এখানে আবার দেখে নাও, এখানে এর আর একটা ইউপ্যাক নাম আছে, সেটা হচ্ছে মিথানল, দেখে নাও একটা কারণ আছে, এর নাম হচ্ছে কি মিথানল, যেহেতু অ্যালডিহাইড গ্রুপ আছে CHO, তাহলে এটা বলো কি মিথা মিথানল, মিথানল, ওকে, মিথানল, মিথানল বা ফরমাল, সাধারণ নাম কি আছে ফরমালডিহাইড। নেক্সট কোশ্চেন দেখে নাও, 17 নম্বর কোশ্চেন, আয়নীয় ভবন, আয়নীয় ভবন দেখাও, 2.17, কার দেখে নাও, AL2, AL2, তারপরে কি SO4 3, SO4 হোল 3, তাহলে এর আয়নীয় ভবন দেওয়া থাকে, কীভাবে দেখে নাও, তাহলে এটা কীভাবে বিভাজিত হবে, AL2 SO4 তার হোল 3, তাহলে এটা হবে দেখে নাও 2 2L আছে, 2AL প্লাস 3, ওকে, 2AL প্লাস 3 প্লাস, তাহলে দেখে নাও প্লাস 3, যেহেতু এখানে দুটো দিয়েছে তাহলে এখানটায় হবে কি 3 SO4 মাইনাস 2, ওকে, এটা, তাহলে এটা বিশ্লেষণ কী হবে,
2Al3+3SO4-2 তাহলে 3 2 6 6 এখানে 3 2 6 6 ওকে তাহলে এটা হয়ে যাচ্ছে নেক্সট কোশ্চেন দেখে নাও 2.18 18 নম্বর কোশ্চেনটা দেখে নাকি সিলভার নাইট্রেট জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হবে সেটা হচ্ছে অক্সিজেন উৎপন্ন হবে ওকে তাহলে এখানে সঠিক উত্তরটা কি হবে এটা কোশ্চেন নাম্বার কত 2.18 O2 বা অক্সিজেন অক্সিজেন ওকে অক্সিজেন উৎপন্ন হবে সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণ করলে নেক্সট এবং লাস্ট কোশ্চেন দেখেন এর অথবা আছে কোন তড়িৎ বিশ্লেষণ জলীয় দ্রবণ তড়িৎ পরিবহনের সময় তড়িতের বাহক কারা খুবই সহজ দেখেন তড়িৎ বিশ্লেষণ যখন করা হয় তড়িৎ বিশ্লেষণ যারা করা হয় দেখেন কিভাবে এখানে একটা চেম্বার থাকে এখানে তড়িৎ বিশ্লেষণ দ্রবণ থাকে তাই না এখানে দণ্ড থাকে এখানে দুটো দণ্ড থাকে আর এখানটায় ব্যাটারির নেগেটিভ পজিটিভ এভাবে দেওয়া থাকে তাহলে এখানে যে তড়িৎ পরিবহন করে কারা তড়িৎ পরিবহন করে তড়িৎ বিশ্লেষণের মধ্যে আমরা জানি তড়িৎ বিশ্লেষণ দুটো আয়ন তৈরি একটা হচ্ছে পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ তাহলে এটাকে বলা হয় কি ক্যাটায়ন এটাকে বলা হয় কি অ্যানায়ন তাহলে ক্যাথোড থেকে যে যায় সেটা হচ্ছে ক্যাটায়ন আর যেটা অ্যানোড থেকে যায় সেটা হচ্ছে অ্যানায়ন তাহলে এই আয়নগুলো তড়িৎ বিশ্লেষণ দ্রবণের মধ্যে এই আয়নগুলো যাতায়াতের যে গতিশীল হওয়ার জন্য কারেন্ট প্রবাহিত হয় তর এটা হচ্ছে কার মধ্যে তড়িৎ বিশ্লেষণ দ্রবণের মধ্যে আর মুক্ত পরিবাহিতে কী হয় সেটা মুক্ত ইলেকট্রনের জন্য তাহলে এখানে যে কোশ্চেন বলেছি কোনো তড়িৎ বিশ্লেষণের জলীয় দ্রবণে তড়িৎ প্রবাহের সময় তড়িতের বাহক কারা সেটা হচ্ছে কি আয়ন সমূহ এই ক্যাটায়ন এবং অ্যানায়ন তাহলে ক্যাটায়ন ক্যাটায়ন এবং অ্যানায়ন অ্যানায়নগুলি ওকে তাহলে ক্যাটায়ন এবং অ্যানায়নগুলি বা আয়ন তড়িৎ বিশ্লেষণ দ্রবণের আয়নগুলি এইগুলি হচ্ছে তড়িৎ পরিবহন করে ওকে তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো তাহলে দেখো টোটাল যে এখানে 18টা কোশ্চেন ছিল সেই প্রত্যেকটা কোশ্চেন আমরা আলোচনা করলাম কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে তো দেখাবে নেক্সট ভিডিওয়ে হ্যাভ এ নাইস ডে